হ্যালো গাইস, ওয়েলকাম টু ইটস নন্দিতা দিশা। আমি এখন একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম হলো মা। লিখেছেন দেবলীনা চ্যাটার্জি। এই কবিতাটি আমি আমার মাকে উৎসর্গ করতে চাই। একটা জিনিস খেয়াল করেছো মা? বিষয়টা যদি তোমার হয়, আমি বাবাকেও ছাড়ি না। আমার জন্য তুমিই পৃথিবী, তুমি সবার সেরা। আজও দু কদম হাঁটতে পারি না তোমার উপদেশ ছাড়া। তোমার আদর্শে গড়েছি নিজেকে, আজও গড়ি দ্বিধাহীন। প্রার্থনা করি সে আদর্শে যেন বেঁচে থাকি চিরদিন। আমি সুন্দরী কেন জানো তো মা? এই কথাটির থেকে তোমার মতো দেখতে হয়েছি, এটাই বেশি ভালো লাগে। তোমার মতোই শাড়ি ভালোবাসি, 3 বেলা ভাত খাই। তোমার মতোই কাজের ফাঁকেতে আনমনে গান গাই। কেশ কমিয়ে মাংস কষাই, তবু তোমার মতো হয় না। কেন জানো তো মা? তোমার মতো রান্নার সেই গন্ধটা পাওয়া যায় না। তোমার মতোই জোড়া বুড়ো রাখি, এলো খোপা করেছিল। এই তো কিছু করি শুধু তোমার মতো হতে চাই বলে। বেশ কবছর আগে আমায় সুশিক্ষা দেবে বলে নারীর নীতি বলে একখানি বই কিনে দিয়েছিলে। পড়েও ছিলাম কয়েক পাতা, বাকিটা দিয়েছি ছেড়ে। 2 পাতা পড়েই মনে হলো কি করব এটা পড়ে। বই না পড়ায় আমার ওপর বেশ রেগেছিলে তুমি। জিজ্ঞেসও করেছো, যদিও তখন কিছুই বলিনি আমি। কি বলবো মা? কি পড়বো আমি ওই কটা কাগজের ভাঁজে? আসল নারী তো বিরাজ করছে আমার মায়ের মাঝে। জানো তো মা, ওই বইটার প্রতিটা পাতার কথা মনে হয়েছিল তোমাকে নিয়েই, তোমাকে ভেবেই গাথা। ওতে বর্ণিত প্রকৃত নারী সকল উপমাগুলো পড়ে দেখলাম, তোমার সাথে একেবারে মিলে গেল। তাই 2 পাতা পড়েই ফেরত দিলাম বইটা তোমার কাছে। আমার কাছে প্রকৃত নারীর জীবিত উপমা আছে। তাই মিথ্যেই করি তোমার আদলে নিজেকে গড়ার বায়না। আমি আদতেই জানি আমার মায়ের মতো চাইলেই হওয়া যায় না। তোমার মতো এত স্নিগ্ধতা আমার ভেতর কই। তোমার মতো এত স্নেহশীলা আমি অন্তত নই। ও মা, ওই দেখো, এটুকু শুনেই চোখে জল চলে এলো। অমনি আবার আমার সকল ছন্দ গুলিয়ে গেল। যাকে ছন্দ পতন ঘটুক, কি আর এলো গেল তাতে। ছন্দ ছাড়াই কথা বলা যায় আমার মায়ের সাথে। ভালোবাসি খুব, এই কথাটুকু যদিও বৃথাই বলা। তোমার হাত ধরে পৃথিবীতে আসা, জীবনের পথ চলা। হুচট খেয়েছি, পড়িনি কখনো। তুমি হাত ধরেছিলে, অবাধ্যতায় শাসন করেছ, এগিয়ে যাওনি একা ফেলে। আমি হাসতে শিখেছি, বাঁচতে শিখেছি আবার নতুন করে, কারণ তুমি এই হাতখানি দাওনি কখনো ছেড়ে। ভুল করে গেছি বারবার, কত সূত্রে দিয়েছ তুমি, আর জন্মেও যেন তোমায় পাশে পেতে চাই আমি। আই লাভ ইউ মা।